ডবল ভালো করো আমার দাম এত বলো আমার দাম দিয়ে কেন জানতে আছে ভাই আগ লাগাই ভিডিও করছে আমরাই জানি যাইতে হবে এমনি যাইতে হবে এমনি লম্বা লম্বা যাইতে হবে পায়ে যা জাল পাড়িয়ে যা আর ভালো করে পাড়িয়ে যা খোলা দিয়েছে খোলা বাদ দিবা ওই দেখো এইখানে যাওয়া না ভালো করে তাই না বাংলাদেশের মারে দিকে দিকে দাঁড়াচ্ছে হারিয়ে নিয়ে যাবি নিয়ে যাচ্ছে কি দিয়ে হাড়ি উপর দিকে ধরে রাখছে হাড়ির উপরটা বেরোলে ধরে রাখছে নে হ্যাঁ আসতেই আমি হাড়ি রোলগুলো একটা ছোটগুলো ধরার দরকার নেই পলিথিনগুলো একটা কাগজ দিয়ে দেয়
ধরেন কিনা নিয়ে করে ফেলে দিই, ধরেন এখানে ভালো করে ধরেন একবারে। আর কিছু পানি দে, হয়নি পানি দিয়ে তুই চলে এলো। আচ্ছা উঠো হাড়ি উঠো হাড়ি উঠো। চলে চলে স্যার। যেভাবে পয়সা লাগবে সে মাছ উঠিনি। এখন খাওয়া খাই মাছ জানি জালে মানে জাগ মাছ আর মাছ খাচ্ছে। ও ভাই ভাঙা খেলো না, ধীরে খেলো। এ আঁকড়া কল করো হাতে। আজ তো ওই পাশে মাছ মনে মাছের পাতে পাড়ি হয় কি কথা সব পাশেই রে সব পাশেই সেই কথা কবুলা করতে করতে আসি যে এই তাহলে ওই আমরা কোন এক কিলো জাল দিতাম ও আমি হিজি জালারে দেখ ওই অবস্থা তাদের ওর পাশে আমরা জালতি যাই দুপুর পাশে মিক্স করবো না মাছটা দিয়ে সিলভার বড় দিয়ে কটা ধরো। না 30 টাকা 25 টাকা দিচ্ছি হলো পাড়া ধরে না ভাই কষ্ট করে ধরতে চলবে চলবে। ওটা পাবে ওটা রাখি চিংড়ি দিতে হবে। এই আজ মাছ নিয়ে আইনি আই যাই শোন ভাই নিয়ে আয়। আরে কোষ মেরে দাও না পলিথি না পলিথি এই যে বলে ঠিক। আরে কোষ মারো আরে মারো দিন। একদম এই জালের মাথা দিয়ে নেই কষ্ট। বাড়া তাহলে শুন ভাই মালে হেডে ধরে রাখ। হাড়ি ধর হাড়ি ধর এই না মাছ দেন দাও দে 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 দে। হাড়ি পানি দে। ধর রেখে ধরে ধর। এই ভালো কি করবা তুমি এইদিকে মাছ দিলো না একটু। ভাই মাছ সালবা না হাড়ি ধর। মাল্লি ভাঙা করলে আমি এই হালা দিব আমরা তো ফাঁক করে ফেলতো পুকুরে মধ্যে। তুমি ফেলো তো কি করছো? কেবল একবার এটা পুকুরে তুমি ও ভাই তুমি পাঙ্গাসটা সিলভার ফেলো। যা করে পোলাই দিছ ও যে ফেটি ওখান থেকে দিলাম পড়াই না হবে ডালা তো কাল কেলে দাম আছে। এটা হতো এটা রাখো দিনে ময়লা ফেলে দাও তুমি হাড়ি। ময়লা হতে করো লাগা কি করবে আচ্ছা রাস্তা রাস্তা মানে বেরোনোর এই আছে হাতে এটা দিতে কত লাগে তাদের ফাটানো দেখো তুমি। না এটা পাঁচটা কি হয় আগে না মাছের মাছটা মাছের গার পাতে পাড়িয়ে রাখছি তাও মাছ নষ্ট বড় শীতল ধরে উঁচু করে ডালে করে দিলাম তাও তাও উঠে দাঁড়াও এটা ফার্স্টে দিচ্ছি দাঁড়াও। এই ধর মাটি দে হাড়ি। এনে ও হ্যালো রবীন্দ্র আরে এটা ধর তুই টানা খোলার পরে পাশে নিচে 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 না খারাপ করে দিয়েছে খারাপ করছে মাছটা সব খেয়ে গেল দেখো পানি নাই নাকি? বকি বক লেগে চলে এসে পরে 20 টাকা গাড়ি করে আসছে তারাই তুই যে গোটের ওইভাবে গোল মল না হ্যাঁ উপরে আর দুধ হয় না ভাই আমরা গোট হয়ে গেছে আর ওই যে পরে যে সব শালবাটি ওগুলো খুব খারাপ হচ্ছে আমি তো ধর হাড়ি ধর কথা 2 সপ্তাহ মতো শালবাটি তো ও দিক আদ্র মাছ দিক। দিক আদুরে দিক।
দেবো তার জন্য কলে রাখার আগে 3 হাঁড়ি দিয়ে দিই। দাদা ভিডিও হয়ে গিয়েছে তোরটা বাদে আমার তো বাদে ঘুরে যাইস ওই পরে তাই করো না সবরি বেশি করবে তো হ্যাঁ শালার বেশি করো শালা কথাবার্তা খুব খারাপ হয়ে যাবে এখান দেবে কে তাহলে ওখানটাই দে ভেজে তোর ফোন থাকিতে জিজ্ঞেস করে তুমি করো একটা তেলা চলছে লাগে না লাইলে ঠিকানা এক কথা দিয়ে কি লেখা পড়া জানে বাড়ার শিক্ষিত পড়া এই জন্য মাঠে বাড়ি যাবো না মাল করবো খাবাই আছে চোর চোর না ধরে তো চোর না ধরে আলফার বাড়ি দে ডাউন দিলাম গাছ ভরা যায় না। ও সুনীল দা সামনে গালি মেরে দিতে আমাকে সুনীল দা ভাগ নিয়ে আসবে এই করে ও সুনীল দা তুমি খালি তুমি যাইতে দেখতেছি আলফার বাড়ি যে এসে মাছ পেড়ে নিয়ে আইছে ওর বেলায় লাইট টিং নিয়ে চলে যাবে বিদ্যুৎ আমিও আসলে কাজ জীবন ওঠা হয়নি ওই লোকে দেখে তো মায়া করছিল ভাই না আসলে লোকটা এইরকম না পিটে পিটে যেভাবে গরিব মানুষ খাওয়া আমার লিখে করছিল, গাড়ি দিত, কষ্টই ভাই গলায় তো আমার ওই গামছা বেঁধে দুইজন দুটো আনছে সোনা মাইরে ফেলা উচিত ছিল। আর দুইজন গাড়ি না ফেলে গিয়ে শালারা বিচলি সব এদিকে দিলে শালারা সব ওইদিকে দিয়ে যায় ছেলেটাকে কেউ আর দিতে ফেলে না। শালারা বিচলি না বিক্রি হয় গাড়ি নিয়ে 2000 টাকা হাজার বিচলি চারটে খালি কাছে নাকি 5000 টাকা 3000 টাকা এখন বেশি। ওইদিকে বেশি 4000 টাকা কত 5000 টাকা হলে কাউন 6000 টাকা কাউন নদী কাউন হিসেবে এখন বিচলির দাম বেশি জাল তো ভালো জয় জয় গুলাই কিনে তুইলা কি করছিস তোর ও ওই পড়া তো আসলে তো মানুষ না তো চাল ধর চাল চাল শুদ্ধ চাল ওই জয় না এই তারা ঠান্ডা হবে ওই চল মাথা লাগু কি জানি যাও একটা ভিডিও করে গেল হ্যাঁ সৌর ভাই দাঁড়া একটু ভিডিও কর তুমি তো আসলে পড়া তো মানুষ না তুমি দেখ কত বড় দেখা যাচ্ছে হাড়ি নদী হয় নাকি ঢেলাও যাবে না